তো হেই গাইস, আবারও ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে ফোনের রিংটোন বদলানো হয়। এর জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনের সেটিং এ চলে যাবেন। সেটিং থেকে প্রথমে আপনারা সাউন্ড এন্ড ভাইব্রেশনে যাবেন, আর এইখান থেকে রিংটোন লেখা আছে, রিংটোন এ যাবেন। এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো রিংটোন দিতে পারেন। দেখেন এখানে অনেকগুলো রিংটোন আছে। হ্যাঁ, আমি একটা একটা করে দেখাই। এগুলো দেওয়া আছে, আমি এটা দিয়ে রাখি, এটাই ভালো লাগে। আর এছাড়াও ফোনে আপনারা আলাদা করে রিংটোন নামিয়েও দিতে পারবেন। আর ওইটা কিভাবে দেওয়া হয় সেটাও আমি শিখিয়ে দেব পরবর্তী ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত।